নমস্কার বন্ধুরা, কেরিয়ার.com ইউটিউব চ্যানেল পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। বন্ধুরা, চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি আমরা প্রতিনিয়ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো কলকাতা রেলের পক্ষ থেকে চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত দেখতে পাচ্ছ তোমাদের সামনে। আমি কলকাতা রেলের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এটা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল, ইস্টার্ন রেলওয়ে, 56 সিআর এভিনিউ, কলকাতা 7,12,000। তো দেখতে পাচ্ছ এখানে ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া আছে www.rrcer.com, কলকাতা। তো দেখতে পাচ্ছ আরআরসি কলকাতার পক্ষ থেকে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। অষ্টম শ্রেণী মাধ্যমিক পাস সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখে নিই। স্ক্রল করলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছ সব ডিটেলস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো তার আগে দেখো, আমি দেখে নেবো অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো চলো বিজ্ঞপ্তি ওপেন করে আমরা দেখে নিই কী ডিটেলস দেওয়া হয়েছে। তো এই হলো অ্যাপ্লিকেশন ফরম্যাট। দেখতে পাচ্ছ রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের পক্ষ থেকে যেমনটা তোমাদের বললাম চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখা পাচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন আর ইনভাইটেড ফ্রম এলিজিবল ক্যান্ডিডেট অ্যাজ পার ক্রাইটেরিয়া গিভেন ব্যুরো ফর ফিলিং আপ দ্য ভ্যাকান্সিজ এগেনস্ট স্কাউট অ্যান্ড গাইডস কোটা অফ ইস্টার্ন রেলওয়ে চিত্তরঞ্জন লোকোমোটর ওয়ার্কশপ। দেখতে পাচ্ছ ইস্টার্ন রেলওয়ে এবং চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কশপে কিন্তু রিক্রুট করা হচ্ছে স্পোর্টস কোটায়, মানে স্কাউট কোটায়। দেখতে পাচ্ছ এখানে ডিটেলস পড়া আছে। গ্রুপ সি পোস্টে রিক্রুট করানো হচ্ছে লেভেল 2, এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুট করানো হচ্ছে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, দেখতে পাচ্ছ ডেট অফ পাবলিশন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে 12/10/2022 তারিখে। ওপেনিং ডেট অ্যান্ড টাইম অফ অনলাইন অ্যাপ্লিকেশন 14/10/2022 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, এবং 13/11/2022 তারিখ পর্যন্ত তোমরা এখানে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। এক্সপেক্টেড রিটেন টেস্ট দেখতে পাচ্ছ 17/12 মানে ডিসেম্বর 17 তারিখে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হতে পারে। এবং দেখতে পাচ্ছ ডিভি কল উইল বি 10 ডেজ ফ্রম উইদিন 10 ডেজ ফ্রম পাবলিশিং অফ রেজাল্ট অফ রিটেন এক্সাম। তো রেজিস্ট্রেশন এক্সাম 10 দিন আগে তোমরা কিন্তু জানতে পেরে যাবে। এরপর দেখো তোমাদের এখানে ডিটেলস কী বলা হয়েছে, কোড কোড পোস্টে রেকর্ড করা হচ্ছে। গ্রুপ সি পোস্টে তোমাদের পে লেভেল 2টি শূন্যতা আছে। এখানে তোমাদের রিক্রুট ইস্টার্ন রেলওয়েতে 2টি শূন্যতা আছে। গ্রুপ সি পোস্টে সিভিলের 7 অনুযায়ী বেতন দেওয়া হবে, এবং গ্রেড পে থাকবে 1900 টাকা। ঠিক আছে, নাম্বার অফ পোস্ট 2টি। এবং গ্রুপ ডি পোস্ট আছে 8টি শূন্যপদ। তোমাদের পে লেভেল 7 সিপিসি অনুযায়ী তোমাদের রিক্রুট বেতন দেওয়া হবে, এবং তোমাদের দেখতে পাচ্ছ 8টি শূন্যপদ আছে। এবং চিত্তরঞ্জন লোকোমোটরে দেখতে পাচ্ছ এখানে ভ্যাকান্সি কত ডিটেলস দেওয়া হয়েছে। গ্রুপ সি পোস্টে আছে 1টি শূন্যপদ, এবং গ্রুপ ডি পোস্টে আছে 2টি শূন্যপদ। ঠিক আছে, এই হলো শূন্যপদ সংখ্যা। এরপরে আমরা স্ক্রল করে দেখে নেবো এসেনশিয়াল কোয়ালিফিকেশন কী বলছে। গ্রুপ সি পোস্টের জন্য উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, তার 50% নাম্বার নেই, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ঠিক আছে, এবং যদি তোমাদের এসসি এসটি ইএসএম পিডব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে কিন্তু তোমাদের এখানে এই যে উচ্চ মাধ্যমিক 50% নাম্বারটি লাগবে না। অথবা তোমরা মাধ্যমিক পাস করে থাকতে হবে, তার সঙ্গে কিন্তু আইটিআই বা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করা থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং 2 নম্বর যেটা বলা হচ্ছে স্কাউটের কিন্তু তোমাদের পার 5.0 প্যারা স্কাউট কোয়ালিফিকেশন থাকতে হবে। 5.0 এটা তোমরা যারা স্কাউট গাইডিং করেছো তারা জানতে পারবে। ঠিক আছে, এটা স্কাউট কোটায় ভ্যাকান্সি ছাড়া প্রকাশিত হয়েছে, তোমরা এটা দেখে নেবে। যারা স্কাউট করেছো তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। 2 নম্বর যে পোস্ট সেটি বলা হচ্ছে তোমাদের মাধ্যমিক পাস। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের গ্রুপ ডি পোস্টে মাধ্যমিক পাস করতে হলে অ্যাপ্লিকেশন করতে হবে, অথবা মাধ্যমিক পাস প্লাস আইটিআই অথবা অ্যাপ্রেন্টিসশিপ অ্যাপ্রুভ ট্রেনিং করা থাকলে তোমরা এখানে অগ্রাধিকার পাবে। এবং দেখতে পাচ্ছ এখানেও কিন্তু স্কাউট অ্যান্ড গাইডিং কোয়ালিফিকেশন অ্যাজ পার প্যারা 5.0। তো এখানে তোমাদের 5.0 প্যারা অনুযায়ী তোমাদের স্কাউট অ্যান্ড গাইডিং কোয়ালিফিকেশন থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ঠিক আছে, এরপর চলে আসবো আমাদের আর ডিটেলস কী দেওয়া হয়েছে এখান থেকে দেখে নেব। বয়স সীমা দেখতে হচ্ছে 18 বছর থেকে 30 বছরের মধ্যে, এবং 18 পে লেভেল 1-এ 18 বছর থেকে 33 বছর, এবং লেভেল 2-তে 18 বছর 30 বছরের মধ্যে বয়সে থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। ওবিসিরা 3 বছর, এসসি এসটি 5 বছর। তার বছর কিন্তু তোমরা এখান থেকে ছাড় পেয়ে যাবে, তেমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং আনরিজার্ভ ক্যাটাগরিটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ ডিটেলস আরও দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে আরও ডিটেলস দেওয়া আছে, রিটেন টেস্টে কী কী আসবে সেটাগুলো তোমার দেওয়া আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। ঠিক আছে, এরপর দেখো ডকুমেন্ট কী কী লাগবে সেটাও দেওয়া হয়েছে, স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন প্রসেসও এখানে দেওয়া হয়েছে। আরও ডিটেলস এখানে কিন্তু মেনশন করা হয়েছে, আমি তোমাকে দেখানোর চেষ্টা করব। তো কীভাবে অ্যাপ্লিকেশন করবে দেখতে পাচ্ছ, ভিজিট দ্য ওয়েবসাইট RRCR, দেখতে পাচ্ছ rrcr.com কলকাতা, আর ওয়েবসাইট আর ইস্টার্ন রেলওয়ে ER.indianrailways.go. তারপরে কিন্তু বলা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল
তো এখানে ক্লিক অন অনলাইন অ্যাপ্লিকেশন ফর স্কাউট গাইডলাইন্স দেখতে পাচ্ছ, এখানে যে লিঙ্কগুলো দেওয়া হয়েছে স্টেপ বাই স্টেপ কিন্তু দেওয়া হয়েছে। তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ঠিক আছে, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। এখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে পুরুষ মহিলা প্রার্থী আবেদন করতে পারবে, এবং যারা স্কাউট করে তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ভালো করে বুঝে নেবে, তারপরে কিন্তু আমরা অ্যাপ্লিকেশন করবে। ঠিক আছে, এখানে পার্মানেন্টলি নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কিন্তু ক্যাজুয়াল নিয়োগ করা হচ্ছে না। ঠিক আছে, তাই কিন্তু অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে, এবং চাকরি সংক্রান্ত এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।